সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম। উসমান মেডিসিন সেন্টার ইউটিউব চ্যানেল আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে বাচ্চা বা প্রাপ্তবয়স্কদের সর্দি বা ঠান্ডা, অ্যালার্জি বা অ্যালার্জিক রাইনাইটিস, আর্টিকেরিয়া, কাশি ইত্যাদি সমাধানে অত্যন্ত কার্যকর একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম, দাম, প্রস্তুতকারক কোম্পানির নাম, জেনারিক নাম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুগণ, বাচ্চা বা প্রাপ্তবয়স্কদের সর্দি, কাশি, ঠান্ডা, অ্যালার্জি বা অ্যালার্জিক রাইনাইটিস, আর্টিকেরিয়া, কাশি ইত্যাদি হলে ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে যে ওষুধটির কথা বলে থাকেন তার নাম হলো ডাইড্রিল সিরাপ। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম গেকো ফার্মা লিমিটেড এবং এই সিরাপটির দাম মাত্র ৪৫ টাকা। এটি খাওয়ার নিয়ম হচ্ছে, যাদের বয়স ১ থেকে ৫ বছর তার হাফ বা ১ চা চামচ করে দিনে ৩ থেকে ৪ বার, যাদের বয়স ৬ থেকে ১২ বছর তারা ১ চা চামচ বা ২ চা চামচ করে দিনে ৩ থেকে ৪ বার, এবং যাদের বয়স ১২ বা তার ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক তারা ২ থেকে ৩ চা চামচ করে দিনে ৩ থেকে ৪ বার কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এটি সেবন করার পর মাথা ঘোরা, ক্লান্তি, ঘুম ভাব, দুর্বলতা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি খাওয়া যাবে কিনা তার পরামর্শ ডাক্তারের কাছ থেকে নিতে হবে। ওষুধটি আলো তাপ থেকে দূরে ১৫ থেকে ৩০ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে। ধন্যবাদ।